আজকের এই ভিডিওটি একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে একটি সাইটের সাথে পরিচয় করিয়ে দিব, যে সাইটটির মাধ্যমে আপনারা যে কোনো ইমেজের পিএনজি ডাউনলোড করতে পারবেন। আমরা অনেক সময় গুগলে সার্চ করে রিয়েল পিএনজি পাই না। আমরা তখন একটি পিএনজির ফটো রেখে সার্চ করলে পিএনজি ইমেজের অথবা কোনো লোগো পিএনজি আমরা ডাউনলোড করি। ইমেজেস যখন গুগলে সার্চ করি তখন সেটি শো করে ঠিকই পিএনজি লেখা থাকে, কিন্তু আমরা যখন ডাউনলোড করি তখন সেটি পিএনজি থাকে না, তখন সেটি জেপিজি ইমেজ আকারে ডাউনলোড হয়ে যায়। তো এই ভুলটি এড়ানোর জন্য আজকের এই ভিডিওতে একটি সাইটের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব, যে সাইটটির মাধ্যমে আপনারা খুব সহজেই যে কোনো পিএনজি আপনারা ডাউনলোড করতে পারবেন। আমরা অনেক সময় দেখি যে গেমিং চ্যানেলের থাম্বনেলে অনেক ইফেক্ট ব্যবহার করা হয়, লাইটিং ইফেক্ট, ফায়ার মানে আগুনের ইফেক্ট, বজ্রপাতের ইফেক্ট ব্যবহার করা হয়। আমি আজকে যে সাইটের সাথে পরিচয় করে দিব, আপনারা সেই সাইটটির মাধ্যমে ওই সব রিলেটেড আপনারা ইফেক্ট পিএনজি ডাউনলোড করতে পারবেন। সেখান থেকে আপনারা আগুনের ইফেক্ট ডাউনলোড করতে পারবেন, বজ্রপাতের পিএনজি আপনারা ডাউনলোড করতে পারবেন, তাছাড়া আগুনের পিএনজি ডাউনলোড করতে পারবেন, তাছাড়া অনেক লাইটিং ইফেক্ট আপনারা ডাউনলোড করতে পারবেন, তাছাড়া আরও অনেক ডাউনলোড করতে পারবেন। আপনি যদি ইউটিউবের লোগো পিএনজি লিখে সার্চ করেন তাহলে সেখান থেকে অতি সহজেই ডাউনলোড করতে পারবেন। সাইটটি আমার কাছে অনেক ভালো লেগেছে, তার জন্য আপনাদের মাঝে শেয়ার করতেছি। সো আপনারা পুরো ভিডিওটি কন্টিনিউ করে দেখতে থাকুন। পুরো ভিডিও জুড়ে থাকবে আমি আসবো। আপনারা দেখছেন ভিডি টেক রিপোর্টার। যদি চ্যানেলে নতুন দর্শক হইতেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। সো গাইজ, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। ওকে গাইজ, যে কোনো ইমেজের পিএনজি ডাউনলোড করার জন্য ফার্স্ট অফ অল আপনারা যে কাজটি করবেন, ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ক্রম ব্রাউজারে, মোবাইল থেকে চলে যাবেন ক্রম ব্রাউজারে। দেন ক্রম ব্রাউজারে আসার পর এখানে টাইপ করবেন যে ক্লিন পিএনজি লিখে সার্চ করবেন। তারপর ফার্স্টে একটু ওয়েবসাইট দেখতে পাবেন www.cleanpng.com। জাস্ট এই ওয়েবসাইটের উপর ক্লিক করবেন। তাছাড়া আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটির লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে ক্লিক করলে ডাইরেক্ট এরকম হোম পেজে আসতে পারবেন। এটি হচ্ছে মেইন ওয়েবসাইট। এই সাইটটির মাধ্যমে আপনারা খুব সহজে যে কোনো ইমেজের পিএনজি অথবা অনেক লাইটিং ইফেক্ট, বজ্রপাতের ইফেক্ট ডাউনলোড করতে পারবেন। তো আমি এখানে জাস্ট সার্চ করে দেখাচ্ছি আপনাদের। ধরেন আমি এখন লাইটিং ইফেক্ট ডাউনলোড করব, তো আমি জাস্ট লাইট লিখছি, দেন সার্চ করছি। তো লাইট লিখে সার্চ করার পর দেখতে পাচ্ছেন যে অনেক ধরনের লাইটিং ইফেক্ট। এটি পিএনজি, এটি জেপিজি আকারে শো করবে না, ডাইরেক্ট লাইট ইফেক্ট শো করবে। আপনারা ডাউনলোড করা আমি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো পিএনজি দেখতে পাচ্ছেন, অনেকগুলো লাইটিং ইফেক্ট। এগুলো সাধারণত গেমিং থাম্বনেলে ব্যবহার করা হয়, গেমিং থাম্বনেলকে আরও অ্যাট্রাকটিভ করা হয়, এইরকম ইফেক্ট ব্যবহার করা হয়। সো গাইজ, দেখতে পাচ্ছেন যে অনেক ধরনের লাইটিং ইফেক্ট আরও নিচে অনেকগুলো আছে, আপনারা দেখে নেবেন। তো ধরেন একটি লাইটিং ইফেক্ট আপনি ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার জন্য আপনারা যে কাজটি করবেন, ধরেন আমি এই লাইটিং ব্যাকগ্রাউন্ডে এই লাইটিং ইফেক্টটা ডাউনলোড করব, জাস্ট এর উপর ক্লিক করবেন। তারপর এরকম হোম পেজে চলে আসবে। তারপর আপনারা যে কাজটি করবেন, এই ফ্রি ডাউনলোড অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর একটি অ্যাড আসতে পারে, আপনারা অ্যাডটি ক্লোজ করে দিবেন। অ্যাডটি ক্লোজ করে দেওয়ার পর এরকম ইন্টারফেস আবার নিয়ে আসবে। তারপর আপনার ইমেজটি ডাউনলোড হয়ে যাবে। তাছাড়া এখানে আরও অনেক ইফেক্ট পাবেন। ধরেন আমি একটি আগুনের ইফেক্ট ফায়ার লিখে সার্চ করছি, দেন এখানে আগুনের ইফেক্ট শো করবে। তো দেখতে পাচ্ছেন আগুনের ইফেক্ট এখানে শো করছে। এরকম পিএনজি, এগুলো জেপিজি না, পিএনজি আপনারা ডাউনলোড করতে পারবেন। তো এরকম আগুনের ইফেক্ট ডাউনলোড করবেন। ধরেন আমি ডাউনলোড করব এটি, জাস্ট এর উপর ক্লিক করছি, যেটি ডাউনলোড করবেন জাস্ট এর উপর ক্লিক করবেন। তারপর এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। তারপর আপনারা যে কাজটি করবেন, জাস্ট ফ্রি ডাউনলোডের অপশনে ক্লিক করবেন। এটিতে আসার পর আপনার ডাউনলোড হয়ে যাবে। তারপর আমি লাইটনিং মানে বজ্রপাত ইফেক্ট লিখে সার্চ করছি। লাইটনিং মানে বজ্রপাত, ইংলিশে লাইটনিং, দেন বাংলায় বজ্রপাত। তো এটি লিখে সার্চ করার পর দেখতে পাচ্ছেন যে বজ্রপাতের ইফেক্ট পিএনজি এখানে শো করছে। তো এখানে অনেক ধরনের
বজ্রপাতের ইফেক্ট দেখতে পাচ্ছেন যে শো করছে। এটি সাধারণত এই রকম ইফেক্ট গেমিং থাম্বনেলে ইউজ করা হয়। গেমিং থাম্বনেলকে অ্যাট্রাকটিভ করার জন্য এরকম থাম্বনেল ইউজ করা হয়, মানে এরকম ইফেক্ট ইউজ করা হয়। তো এরকম ইফেক্ট আপনারা ডাউনলোড করে নেবেন, আপনার ভিডিওর থাম্বনেলকে আরও অ্যাট্রাকটিভ করবেন এরকম ইফেক্ট ব্যবহার করে। তো এরকম ইফেক্ট ডাউনলোড করার জন্য আমি আবারও বলছি, জাস্ট এই যেটি ডাউনলোড করবেন এর অপশানে ক্লিক করবেন, দেন ফ্রি ডাউনলোড দেখতে পাবেন যে এই ফ্রি ডাউনলোড অপশানে ক্লিক করবেন। ফ্রি ডাউনলোড অপশানে ক্লিক করার পর অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন নিচে আমার ডাউনলোড ফাইল আমার ডাউনলোড হয়ে গেছে। তো আমি যদি এখন কেটে দিয়ে গ্যালারি অপশানে গিয়ে দেখাই, দেন দেখতে পাবেন যে এটি পিএনজি, এর পিছনে কোনো ব্যাকগ্রাউন্ড নাই, ডাইরেক্ট পিএনজি। তো এগুলো আমি ডাউনলোড করলাম, তো দেখতে পাচ্ছেন এগুলো পিএনজি ইফেক্ট দেখতে পাচ্ছেন। সো গাইস, এভাবে আপনারা খুব সহজেই যে কোনো ইমেজের পিএনজি ডাউনলোড করতে পারবেন, অনেক ধরনের লাইটিং ইফেক্ট, অনেক পিএনজি ডাউনলোড করতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালোই লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কারণ লাইক দিলে অনেক উৎসাহ জাগে, ভিডিও বানানোর আরও উৎসাহ জাগে। সো অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কী রিলেটেড আপনারা ভিডিও দেখতে চান। অবশ্যই কমেন্ট করে জানাবেন, পরবর্তীতে ওই রিলেটেড ভিডিও বানানোর চেষ্টা করব। সো গাইস, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।